চাপ কি তুমি রাফাদের কি বন্ধু লাগো? নামবো না এটা কে থাকুক তাহলে, সমস্যা কি? জোর জবরদস্তি তো করিস না। নামতে চাই না। 1 ঘন্টা ধরে আমার লাগে বয়স করোনার সময় লালা পড়তো করোনার সময় তো আমি এটি লিখতেছিলাম আমার পিছে ওই কান্না একটু বাবারে বয়ার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন দিকে তাকায় আদর করে লিখবে রে। আমার দিকে এই কেমন দাদি আসলে আরে তুই কিছু করিস না, আরাম পাইতেছে। খান সব শেষ কোনটাই সেই বাচ্চা পাখিটা? কিরে ছোট্ট বন্ধু, কি খবর তোমার? এটা আমার পোষা পাখি করে ফেলে না, পাখির একটি ঠিক করলে এটা বাড়ি আছে বলা। খাওয়ান খুঁজতেছে, এটা খিদা লাগছে। আর খাওয়ান দিস না, বেশি খাওয়ান দিস না। তোমার হাতটা দাও, হাতের মধ্যে না খান বেশি আমার সুশি লাগে তো। রাখো এদিকে দে, হাতটা তোমার আমার হাতে দাও। আরে ভাই এদিকে